আপা কথা আরম্ভ করবে মাছ ধরলে। হ্যালো বন্ধুরা, শ্রাবণী হাসদা ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে জ্যাঠামশাই আজকে ছিপ নিয়ে মাছ ধরতে বসেছে পুকুরে আমাদের বাবার বাড়িতে। তো জ্যাঠামশাই বসেছে, তো সেটা দেখানোর জন্য আমি চলে এলাম। আর জ্যাঠামশাই মাছ ধরতে খুব পছন্দ করে। ছিপে বাড়ি এলেই জ্যাঠামশাই ছিপ নিয়ে পুকুরের পাশে বসে যায় মাছ ধরার জন্য। আর এখানে প্রচুর তেলাপিয়া কই হয়েছে বলে টোপে টোপে মাছ খাচ্ছে। আর জ্যাঠামশাই এটা পছন্দ করে খুব, মানে কি বলবো, সঙ্গে সঙ্গে উঠছে। মানে ছাড়ানোর জন্য আমি বসে আছি। তো তোমরা দেখতে থাকো কতগুলো মাছ ধরলো জ্যাঠামশাই বসে। তোমরা দেখতে থাকো, তাহলে সঙ্গে থাকো তোমরা। দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়াও। কোথায় গেল মাছটা? হ্যাঁ, এই যে চলে এসছে মাছ। এইখানে দায়িত্ব ছিল জ্যাঠামশাই মাছ ধরবে আর আমি মাছ সব বড়শি থেকে মাছগুলো ছাড়াবো। তো আমি একটু করে ভিডিও করছি, আর একটুখানি যেই মাছটা ধরছে সেই ভিডিওটা মোবাইলটাকে রেখে দিয়ে আমি মাছগুলোকে ছাড়িয়ে ফেলছি। দেখো জ্যাঠামশাই মাথার উপরে, সেই তো প্রজাপতি। ফুল ধরেছে তো। তো আমি একটু গাঁদাল পাতা তুলে নিয়ে আসবো। ঝগড়া করে পাখিগুলো, খুব ঝগড়া করে। কেউ থামতে চায় না। দৌড়ি দৌড়ি পাতা একবারে ছোট না, ছাড়তে হবে না, ছাড়তে হবে না। দাঁড়াও দাঁড়াও, কত বড় মাছটা ধরেছে। হ্যাঁ, ফটো তুলেছে, ফটো তুলবে, ফটো তুলবে। আবার চলে এসছে একটা। করা আছে, হ্যাঁ, বসার মতো জায়গা, সিঁড়ি কেটে করা আছে। এই যে জ্যাঠামশাই কতগুলো মাছ ধরেছে, আধ ঘন্টাও বসেনি, আধ ঘন্টার মধ্যে ধরেছে এগুলো।